এই মুহূর্তে আরেকটা ট্রাক চলে যাচ্ছে, ট্রাকটা এখন ব্যাকে দেবে। আর 2-3টা বেকু থাকার কারণে এখানে রাস্তা 2-3টা আছে আমরা দেখতে পাচ্ছি। তো ট্রাকটা সরাসরি ব্যাকে চলে যাবে একদম বেকু পর্যন্ত। যে লেন ধরে এটা এখন পিছের দিকে যাচ্ছে, এই বেকুর এখানে এখন আরেকটা ট্রাকে বালি ভরা হচ্ছে। এই ট্রাকটা সোজা এখন বেকুর কাছে চলে যাবে। আর যেহেতু ওই লেন ধরে যাচ্ছে, ওই ট্রাকটার বালি ভরা শেষ হলে তারপর এই ট্রাকটা আবার বালি লোড দেওয়া হবে। আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে ট্রাকটা মূলত অনেক দূরে, জুম করে দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন। সোজা এখন ব্যাকে চলে যাবে বেকু পর্যন্ত। প্রিয় বন্ধুরা, এখান থেকে প্রতিদিন প্রচুর পরিমাণে বালি তোলা হয় ট্রাক এবং বেকুর মাধ্যমে। যেসব প্রিয় বন্ধুরা বেকু এবং ট্রাকের ভিডিও দেখতে পছন্দ করেন তাদের জন্য আজকের এই ভিডিও। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং এনজয় করতে থাকুন বেকু এবং ট্রাকের দৃশ্য। দেখো কি সুন্দর করে বালি তোলা হচ্ছে। একটা সত্য কথা কি জানেন, এখানে আসলে যে হেল্পারগুলো থাকে এরা মূলত খুব ছোট হয়ে থাকে। হেল্পারগুলোকে আজ যে কটা দেখেছি সবগুলো শিশু বয়সী। আসলে আমাদের দেশে তো শিশুদের কোনো মূল্য নেই, যার কারণে এদেরকে এভাবে কর্মে ঢুকিয়ে দেওয়া হয়। আসলে এটা খুবই বিরক্তকর একটা জিনিস, আমার খুবই এটা খারাপ লাগে। আপনাদের কেমন লাগে আমি সেটা জানি না। আমি চাচ্ছিলাম যত গরিব মানুষও হোক, আমাদের দেশ থেকে যদি খাদ্য বস্ত্র বাসস্থানের সুন্দর ব্যবস্থা থাকতো, তাহলে আমার মনে হয় না এই শিশুদেরকে এভাবে কর্মে ঢুকিয়ে দিত ছোট বয়সে, তাই না? আসলে আমাদের দেশে দুর্নীতিতে মনে করেন যে খুব উপর লেভেলে, তো এই কারণে আসলে আমরা হেরে যাই, আমরা প্রতিনিয়ত হেরে যাই। এখানে দোষ দেবো কারে বলেন? আসলে কি আর করা, মর্মান্তিক। কথা বলতে বলতে এই যে আরেকটা ট্রাক চলে যাচ্ছে, দেখো বন্ধুরা, বুম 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 সারা করে চলে যাচ্ছে, একদম ধুলা উড়িয়ে চলে যাচ্ছে, তাই না? পাশে একদম মানে কুয়াশা ঘেরা বলতে পারেন, আবার বলতে পারেন যে আকাশে মেঘ, একদম ধুলা উড়িয়ে সা করে গাং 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 করতে করতে চলে যাচ্ছে। এই ট্রাকটাও সম্ভবত ওখানে চলে যাবে। আর ও যে পিছিয়ে দেখা যাচ্ছে আরো অনেকগুলো ট্রাক, ওগুলো আসবে। চলে আসো বাঘের মতো চলে আসো, সা করে চলে আসো। এ কোনো সাধারণ ট্রাক নয় রে লালা, এটা কিন্তু টাটা গাড়ি, এটা কিন্তু কিচ্ছু মানবে না। এটা সা করে চলে আসো সা করে চলে আসো বম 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 চলে আসো চলে আসো আরো ব্যাকে সাইডে এবার বললে দাও ব্রেক, চাপে রেখে ব্রেক, এবার যাও।